কাশির সিরাপে পাওয়া গেছে বিষাক্ত রাসায়নিক। এই অভিযোগ উঠেছিল বহু আগেই। ভারতে তৈরি কাশির ওষুধ খেয়ে আফ্রিকায় শিশু মৃত্যুর ঘটনা ছিল বেশ আলোচিত। এবার রাজস্থান এবং মধ্যপ্রদেশে কাশির ওষুধ খেয়ে প্রায় 11 শিশুর মৃত্যুর অভিযোগ উঠল। 20 तारीख को ने ये कोल्ड ड्रिप सिरप जो अभी न्यूज में चल रहा है वो और टैबलेट दिया था। আমার সন্তানের সাধারণ ঠান্ডা কাশি ছিল। তাদের হাসপাতালে নিলে ডক্টর যে ওষুধ লিখেছিল আমরা তাই দিয়েছি। ওই সিরাপ খাওয়ার পর থেকেই আমার দুটি সন্তান বমি করতে থাকে। অবস্থা খারাপ হয় হাসপাতাল নিলে মারা যায়। পরে শুনি এই সিরাপ নিষিদ্ধ। विवांता हॉस्पिटल में एडमिट किए। এই ঘটনায় ক্ষোভ জানাচ্ছেন সাধারণ মানুষ। শুধু তাই নয়, নরেন্দ্র মোদী সরকারের কাছে জবাব চেয়ে রাজপথে নেমেছে বিরোধীরা। 1 दर्जन से ज्यादा बच्चे दवाई पीने के बाद में मर गए। আমরা রাজ্য সরকার আর বিজেপির কাছে জবাব চাই, কেন এই ওষুধ বাজারে? এটি তো অন্য রাজ্যে আগে নিষিদ্ধ। তাহলে কার নির্দেশে এটি বাজারে এলো? वो मध्य प्रदेश के बाजारों में बिक कैसे रही थी? মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী জানিয়েছেন রাজ্যে এই সিরাপের বিক্রি নিষিদ্ধ। যে সংস্থা সিরাপটি তৈরি করে তার অন্যান্য পণ্য বিক্রি নিষিদ্ধ। এই ঘটনার পরপরই নড়েচড়ে বসেছে প্রশাসন। গ্রেপ্তার করা হয়েছে এক চিকিৎসককে। শিশু মৃত্যুর ঘটনায় যে কাশির ওষুধ নিয়ে বিতর্ক সৃষ্টি হয় তার নমুনা পরীক্ষা করে কেন্দ্র জানিয়েছে এতে কোনো বিষাক্ত পদার্থ নেই। তবে কয়েকটি কাশির ওষুধে 2 ধরনের রাসায়নিকের মিশ্রণ রয়েছে, যা শরীরে ঢুকলে ভয়ানক ক্ষতি হতে পারে বলে দাবি করছেন চিকিৎসকরা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন এসব রাসায়নিক সাধারণত বর্ণহীন, গন্ধহীন এবং মিষ্টি স্বাদযুক্ত সিরাপের মতো তরল, যা শিল্পক্ষেত্রে রাসায়নিক তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার হয়। এই রাসায়নিক রক্তে মিশে গেলে কিডনি বিকল হয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে লিভার এবং হার্টের। ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে 2 বছরের কম বয়সী শিশুদের কাশির ওষুধ না খাওয়ানোই ভালো। নির্দিষ্ট ডোজের চেয়ে বেশি ওষুধ রক্তে মিশে গেলে তা থেকে নানা ধরনের ক্ষতির শঙ্কা থেকেই যায়। মাসুদ রানা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।